এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, তোমারে তোমারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবো, তোমার চেহারা সুন্দর। হ্যাঁ, এদিকে আহ, এদিকে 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 এদিকে, তুমি এদিকে আহ। তুমি মাইয়া না? হ্যাঁ হ্যাঁ, তুমি তো মাইয়া। বাপ রে বাপ, তুমি তো উইদাউট মেকআপে রিয়েল বিউটি। তোমার তুমি ঢাকা সিটি কলেজে সব ঢাকা শহরে সুন্দরীরা পড়ালেখা করে। আমার তুমি তো মাইয়া। এদিকে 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 থাক, মারামারি করে না বন্ধুর মতো। তোমার সিটি কলেজে দেবো এই রিয়েল বিউটি, একেবারে উইদাউট মেকআপ বিউটি। বাপ রে বাপ, এই কাল্লাটার সাথে এটা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা খালি মারামারি করে মাইসের লগে। পড়ালেখা করবো না, ওই যে আমার হাত কামড় দিতে চাই। তোমার তুমি কই, তোমার তুমি কমার্স কলেজ। হ্যাঁ, তুমি কমার্স কলেজে পড়বা, খালি লুচ্চামি করবা কমার্স কলেজে পড়া। আরেকটা কই, ওইটারে তুমি হইলো, ওটারে তুমি হইলো, ওটারে কই দিব না, ওটারে পড়ালেখা করাম না। তুই পড়ালেখা করবি না, তুই এলাকার টাউটারি করবি। হ্যাঁ, পড়ালেখা করানোর দরকার নেই, খালি টাউটারি করবি। সবাইটাকে ইউনিভার্সিটিতে ভর্তি করে দিন।